নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর বনলক্ষ্মীর কম্পিত কায়ে চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মঞ্জির। হে গম্ভীর নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর বর্ষণগীত হল মুখরিত মেঘমন্দ্রিত ছন্দে, কদম্ব বন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির। হে গম্ভীর নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর গহন শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার্তা, পাঠালে তাহারে ইন্দ্রলোকের অমৃত বাড়ির বার্তা। মাটির কঠিন বাধা হলো ক্ষীণ, দিকে দিকে হলো দীর্ণ, নবয়ঙ্কুর জয় পতাকায় ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দির। হে গম্ভীর নীল অঞ্জন ঘন পুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর। আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে। একদিন এক মেঘবালিকা প্রশ্ন করল কৌতূহলে, এই ছেলেটা নাম কি রে তোর? আমি বললাম ফুসমন্তর। মেঘবালিকা রেগেই আগুন, মিথ্যে কথা, নাম কি অমন হয় কখনো? আমি বললাম নিশ্চয়ই হয়, আগে আমার গল্প শোনো। সে বলল শুনবো না যা, সেই তো রানী, সেই তো রাজা, সেই তো একই ঢাল তলোয়ার, সেই তো একই রাজার কুমার পক্ষীরাজে, শুনবো না আর, ওসব বাজে। আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে। সে বলল সত্যি লিখবি? বেশ, তাহলে মস্ত করে লিখতে হবে, মনে থাকবে, লিখেই কিন্তু আমায় দেবে। আমি বললাম
তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী। লিখতে লিখতে লেখা যখন সবেমাত্র 2-4 পাতা, হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায়। খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে। গিয়েই দেখি চেনা মুখ তো একটিও নেই এ তল্লাটে। একজনকে মনে হলো, ওরই মধ্যে অন্যরকম। এগিয়ে গিয়ে বলি তাকে, তুমি কি সেই মেঘবালিকা? তুমি কি সেই? সে বলেছে, মনে তো নেই, আমারও সব মনে তো নেই। আমি বললাম, তুমি আমায় লেখার কথা বলেছিলে। সে বলল, সঙ্গে আছে, ভাসিয়ে দাও গায়ের ঝিলে। আর হ্যাঁ শোনো, এখন আমি মেঘ নই আর, সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায়। বলেই হঠাৎ এক পশলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায়, মিলিয়ে গেল দূরে কোথায়, দূরে দূরে। বৃষ্টি বলে ডাকে আমায়, বৃষ্টি বলে ডাকে আমায়। আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায়। গাছের তলায় বসে রইলাম, বৃষ্টি নাকি মেঘের জন্য। এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল, তাতে মন খারাপের কি হয়েছে? যাও, ফিরে যাও, লেখো আবার। এখন পুরো বর্ষা চলছে, তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত। তুমিও যাও, মন দাও গে তোমার কাজে। বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাব তোমার কাছে। এক পৃথিবী লিখব আমি, এক পৃথিবী লিখব বলে ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম। ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে। সঙ্গী শুধু কাগজ কলম, একাই থাকবো, একাই দুটো ফুটিয়ে খাবো। 2-1 মুঠো ধুলো বালি যখন যারা আসবে মনে, তাদের লিখব, লিখেই যাব। এক পৃথিবীর 100 রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপকথার, সে রূপকথা আমার একার। ঘাড় গুজে দিন লিখতে লিখতে, ঘাড় গুজে রাত লিখতে লিখতে, মুছেছে দিন মুছেছে রাত। যখন আমার লেখবার হাত অসার হলো, মনে পড়ল সাল কি তারিখ, বছর কি মাস, সেসব হিসেব আর ধরিনি। লেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখব বলে একটা খাতাও শেষ করিনি। সঙ্গে সঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি এলো খাতার উপর, আজীবনের লেখার উপর। বৃষ্টি এলো এই অরণ্যে, বাইরে তখন গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত। এ গাছ ও গাছ উড়ছে পাখি, বলছে পাখি, এই অরণ্যে কবির জন্যে আমরা থাকি। বলছে ওরা, কবির জন্যে আমরা কোথাও, আমরা কোথাও, আমরা কোথাও হার মানিনি। কবি তখন কুটির থেকে তাকিয়ে আছে অনেক দূরে, বনের পরে, মাঠের পরে, নদীর পরে, সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ে, সেই যেখানে কেউ যায়নি, কেউ যায় না কোনোদিনই। আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ঝর্ণা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় সোনায় মোরা মেঘ হরিণী, কিশোর বেলার সেই হরিণী। বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মিঠো সুরে ছায় রে, মিঠো সুরের ছায়। রং বেরঙের বেলোয়ারি সাথে রঙা রঙ মুখ, তোর মুখেতে লুকিয়ে আছে জীবন ভরের সুখ রে, জীবন ভরের সুখ। যখন শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজনে দুজনাতে শপথ নিয়ে সুখে। শিমুল পলাশ ঝরবে পথে, দুলবে হাওয়া বুকে, থাকবো দুজন দুজনাতে শপথ নিয়ে সুখে।
গাইব তোরে বৃষ্টি পানি এক সুরের গান। টাপুরে টুপুরে বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মিঠো সুরের ছায়, তে মিঠো সুরের ছায়। কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে। কেমন করে এমন হলো যা হতো না আগে, ছলাৎ ছলাৎ বুকের মাঝে কোন এক নদী জাগে। বলি ও সজনী, বলি ও সজনী, তোর হাতে যে আমার জীবনটাই। টাপুরে টুপুরে বৃষ্টি নুপুর জল ছবির গায়, তুই যে আমার একলা আকাশ মিঠো সুরের ছায়, রে মিঠো সুরের ছায়। বর্ষা আসলে এক ম্যাজিক। ধূসর জাম গাছের পাতাকে মুহূর্তে সে কালচে সবুজ করে দেয়। যেভাবে ম্যাজিশিয়ান শত শত লোকের চোখের সামনে লাল ফুলকে করে দেয় নীল, সবুজকে গোলাপি, সেভাবেই সে মল্লিকাকে করে দেয় মালতী, রজনীগন্ধাকে জুঁই। অঙ্কের মাস্টার মশাইকে ক্লাসের বদলে ছিপ হাতে সে পুকুর পাড়ে বসিয়ে রাখে ঘন্টার পর ঘন্টা। বর্ষা আসলে এক ম্যাজিক। প্রতিটি ভাইয়ের মধ্যে সে এক একজন অপু পুড়ে দেয়, প্রতিটি দিদির মধ্যে দুর্গা। সূর্যের মতো অমন তাকতলা এক জোয়ানকে সে এক পেঁচে পেরে ফেলে। শান্ত শিষ্ট বাতাসকে সে হঠাৎ বানিয়ে তোলে খ্যাপাটে ঝড়, লাজুক ছোড়াকে দুরন্ত ঝর্ণা। এমনকি সারা বছর গুরুগম্ভীর রাগী আমাদের ছোট পিসিকেও সে গুনগুন করে গাইয়ে নেয়। কবি নবঘন বরিশানে গোপনে গোপনে লিখিয়া, গাইতে গাইতে তার গালও রাঙা হয়ে ওঠে। বর্ষা আসলে এক ম্যাজিক, কিন্তু তার চেয়েও বড় ম্যাজিক বর্ষায় রবি ঠাকুরের গান।
ঝিম ঝিম বৃষ্টি ঝিম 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 বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে ঝিম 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 বৃষ্টি কি করে দুই কুল জলেরই উচ্ছ্বাস এই ভাঙা বুকে তার সয়ে যায় আমার কানা কানে তোমার মন ছুঁয়ে কি করে জানা জানি হয়ে যায় হয়তো এরই না প্রথম ভালোবাসা কিছু জলাশয় মালা পরে পরে আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে ঝিম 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 বৃষ্টি কিভাবে এ বাতাস যখনই বয়ে যায় অমনি মনে হয় এ যেন গান গায় কিভাবে এ বাতাস যখনই বয়ে যায় অমনি মনে হয় এ যেন গান গায় কি করে দুটি চোখ অচেনা এত রং না দেখা এত রূপ দেখে যায় যা ছিল স্বপ্নেতে মনের ভাবনাতে সে ছবি আপনকে এঁকে যায় তবুও আরো সাজ আরো কি কল্পনা কাছে এসে এসে যায় সরে সরে আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে ঝিম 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 বৃষ্টি মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে আমার সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে ঝিম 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 বৃষ্টি ঝিম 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 বৃষ্টি ঝিম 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 বৃষ্টি শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে তোমারি সুরটি আমার মুখের পরে বুকের পরে শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে পূরবের আলোর সাথে পড়ুক প্রাতে দুই নয়নে নিশীথের অন্ধকারে গভীর ধারে পড়ুক প্রাণে নিশিদিন
শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যে শাখায় ফুল ফোটে না, ফল ধরে না একেবারে, তোমার ওই বাদল বায়ে দিক জাগায় সেই শাখারে। যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, যা কিছু জীর্ণ আমার, দীর্ণ আমার জীবন হারা, তাহারি স্তরে স্তরে পড়ুক ঝরে সুরের ধারা। নিশিদিন এই জীবনের তৃষার পরে, ভুখের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। তোমারি সুরটি আমার মুখের পরে, বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও মেঘস্বরে বাদল ঝড়ো ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার। দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার। জগতে কেহ যেন নাহি আর, সমাজ সংসার মিছে সব, মিছে জীবনের কলরব। কেবল আখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদয় অনুভব, আধারে মিশে গেছে আর সব। বলিতে ব্যথিবে না নিজ কান, চমকে উঠিবে না নিজ প্রাণ। সে কথা আখি নিরে মিশিয়া যাবে ধীরে, বাদল বায়ে তার অবসান। সে কথা ছেয়ে দেবে দুটি প্রাণ, তাহাতে জগতে ক্ষতিকার। নামাতে পারি যদি মনোভার, শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে। দু কথা বলি যদি কাছে তার, তাহাতে আসে যাবে কিবাকার। আছে তো তারপরে 12 মাস, উঠিবে কত কথা কত হাস। আসিবে কত লোক, কত না দুঃখ শোক। সে কথা কোনখানে পাবে নাশ, জগৎ চলে যাবে 12 মাস। ব্যাকুল বেগে আজি বহে বায়, বিজুলি থেকে থেকে চমকায়। যে কথা এ জীবনে রহিয়া গেল মনে, সে কথা আজি যেন বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়। যাও রে ফিরে, বলি
এলে পিয়া পিয়া পাপিয়া ডাকে এলে পিয়া পিয়া পাপিয়া বেদনায় ভরে ওঠে না কেড়ে কাহারো হিয়া ফোটে যাবে ফুল ওঠে যাবে চাঁদ জাগে না সে থাকি প্রাণে কোনো স্বাদ ফোটে যাবে ফুল ওঠে যাবে চাঁদ জাগে না সে থাকি প্রাণে কোনো স্বাদ দেয় না কেহ গুরু গঞ্জনা দেয় না কেহ গুরু গঞ্জনা সে দেশে বুঝি কুলবতী রে পরদেশি মেয়ে যাও রে ফিরে বলিও আমার পরদেশি রে পরদেশি মেয়ে পরদেশি মেয়ে পরদেশি মেয়ে। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ যুথি বনে ওই হাওয়া করে শুধু আসা যাওয়া হায় হায় রে দিন যায় রে ভরে আধারে ভুবন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ শুধু ঝরে ঝড়ো ঝড়ো আজ বাড়ি সারাদিন আজ যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে আজ আমি ক্ষণে ক্ষণে কি যে ভাবি আন মনে তুমি আসবে ওগো হাসবে কবে হবে সে মিলন কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ গগনে গরজে মেঘ ঘন বরষা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী ক্ষুরধারা ঘর বরষা কাটিতে কাটিতে ধান এলো বরষা একখানি ছোট ক্ষেত আমি একেলা চারিদিকে বাঁকা জল করেছে খেলা পরপারে দেখি আঁকা তরু ছায়া মসি মাখা গ্রামখানি মেঘে ঢাকা প্রভাত বেলা এপারেতে ছোট ক্ষেত আমি একেলা গান গেয়ে তরি বেয়ে কে আসে পারে দেখে যেন মনে হয় চিনি উহারে ভরা পালে চলে যায় কোনো দিকে নাহি চায় ঢেউগুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি উহারে ওগো তুমি কোথা যাও কোন বিদেশে বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেথা যেতে চাও যারে খুশি তারে দাও
শুধু তুমি নিয়ে যাও ক্ষণিক হেসে আমার সোনার ধান কুলেতে এসে। যত চাও তত লাও তরণী পরে, আর আছে আর নাই দিয়েছি ভরে। এত কাল নদী কূলে যাহা লয়েছিনু ভুলে, সকলই দিলেম তুলে থরে বিথরে। এখন আমারে লহ করুণা করে। ঠাই নাই ঠাই নাই ছোট সেতরি, আমারই সোনার ধানে গিয়েছে ভরি। শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ি। যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। আজ তোমাকে অনেক নামই ডাকতে ইচ্ছে করছে, ডাকবো? আজকে তুমি প্রথম শ্রাবণ, সঙ্গে চাপার গন্ধ মাখবো। গভীরতম গানের ভিতর খেয়া দেওয়ার নৌকো চলছে। একটু আগে হাসলে যেন আকাশ সোনার আংটি গলছে। কোনো কারণ নেই, হঠাৎ আকাশ ফাটিয়ে বুকের মধ্যে বৃষ্টি। গোটা বাড়িটা খাঁ খাঁ, রেডিওতে গান, ছাদের আকাশ, নক্ষত্রের কনফারেন্স। পড়ার টেবিলে ছড়ানো বই খাতা। কোথাও থামাতে পারি না মনির শ্রাবণ। ঘুরতে ফিরতে তোমাকে বলে চলেছি কেবল একটাই কথা, মৃত্যু এসে ফিরে যাবে, এত প্রেম দিও না আমাকে। বেগম আখতার বাজছে পাশের বাড়িতে। 2000 বছরের পুরনো মেঘের পাখোয়াজে বৃষ্টির তানপুরা। সেই যুগলবন্দির রাত, জুঁয়ে মোড়া বিবাহ বাসর ফিরে আসে জেলখানা ভেঙে। বেগম আখতার মানে তোমারই আয়নায় খোঁজাখুঁজি। আমার যেসব দিন ভেসে গেছে শ্রাবণ গাথায়, বেগম আখতার শুনি এবং শুনি। আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম। নাম বুকের বোতাম হারানো খাম, আজ কেন যে খোঁজে পেলাম। দিন এখনো রঙিন, এই দিন এখনো রঙিন, তাকে আদরে তুলে রাখলাম। আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে দিলাম। অপেক্ষায় আর অপেক্ষায় যে কোনো ছায়াকেই আশার ভেবে নিয়ে পেখম খুলে যায় কল্পনায়। দরজা আলো করে দাঁড়িয়ে মেঘবতী, অথচ খিল আঁটা সকল দ্বার। অপেক্ষায়
আর অপেক্ষায়। হ্যালো, হ্যালো, কখন আসছো তুমি? কোথায় মেঘ? কোথাও মেঘ নেই। হ্যালো, হ্যালো, বৃষ্টি যদি নামে ভিজবে। হ্যালো, ভিজবো অনায়াসে। গাছপালারা যেমন করে ভেজে, ভিজলে তৃণ রাজার ছেলে হয়। হ্যালো, হ্যালো, বলছি ভিজবো জলে। ভেজা মাটির গন্ধ হবে তুমি, আমি তাতে ছড়াবো ডালপালা। শুনতে পাচ্ছ? হ্যালো, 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 বেরিয়ে পড়ো, আকাশে রামধনু উঠবে। হ্যালো, উঠবে এবার রোদ, রোদের হাতে বর্ষা। হ্যালো, হ্যালো, তোমার পায়ের ঘুঙুর শুনতে পেলে সমস্ত মেঘ আধার খসে। হ্যালো, সমস্ত মেঘ আধার। হ্যালো, হ্যালো, সমস্ত মেঘ। হ্যালো, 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 হ্যালো। পুতুল নাচের মতো সারা গায়ে সুতো যত, আমি তো আসলে কেউ নই। মাঝির বসানো এক ছই, কখনো তোমার পাশে। মেঘলায় আষাঢ় মাসে কখনো একলা সরু গলি, ভোরের আজানে চোখ খুলি, বাতাসে সে হরি বল কই। আমি কি তোমার কেউ হই? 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 তুমিও তো গল্পের বই, তুমিও তো গল্পের বই। তোমার পাশের দেশ, তোমার পাশের বাড়ি, তোমার কথার রেশ, তোমার পাশের গাড়ি।